আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি কাজ আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। আমরা হরহামেশাই ফোন ফ্ল্যাশ করতে গিয়ে ফোন ডেট করে দিই, আর ডেট সম্পর্কে আমার প্রচুর ভিডিও আছে বিগত দিনে, আর আজকেও এই ধরনের একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বন্ধুরা, একটি ফোন যখন আমরা ফ্ল্যাশ করতে যাই তখন ডেড হবে না এরকম নিশ্চয়তা কেউ দিতে পারে না, যার কারণে আমাদেরকে ডেড হবে কেন সেই বিষয়টি আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা ডেড হওয়া থেকে এড়িয়ে থাকার চেষ্টা করতে পারবো বন্ধুরা। আর এরপরে যখন আমাদের ফোনগুলো ডেড হয়ে যায়, সেখান থেকে উঠে আসার জন্য যেসব ওয়েগুলো আছে সেই ওয়েগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমরা বেসিক পুরোপুরিভাবে না জানার কারণে অনেক সময় আমরা কার্যক্ষেত্রে মোটামুটিভাবে হিমশিম খাই। বন্ধুরা, কয়েকদিন আগে আমাকে একজন কল করছিল এবং বলছিল যে আমি বহুদিন থেকে কাজ করছি এবং কার্যক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে আমি সাকসেস হয়ে যাই, কিন্তু সাকসেস কেন হচ্ছি সে বিষয়টিও আমি বুঝতে পারি না। কিভাবে সাকসেস হলো সেটাও আমার অজানা। আবার যখন আমি কোনো কাজ বুঝতে পারছি না, আমি কাজ করেই চলে যাচ্ছি, ভালো সেটগুলো অনেক সময় আমার হাতে নষ্ট হয়ে যায়, আর সেক্ষেত্রে আমার কাজের সাকসেসও খুব কম এবং আমার কাজের প্রতি যে মনোনিবেশ সেটাও নষ্ট হচ্ছে, কাজের পরিতৃপ্তিটাও পাচ্ছি না। বন্ধুরা, এই ধরনের সমস্যা ম্যাক্সিমাম টেকনিশিয়ানদের মধ্যে বিরাজমান। এর জন্য আমি সবসময় বলি, কাজ ক্ষেত্রে আমরা কাজের বেসিকগুলো জেনে নিই। একটা মোবাইল ফোনের যেসব বেসিক আছে সেগুলো জানতে হবে। যখন আমরা সফটওয়্যার কাজ করি, সফটওয়্যারের শুরু থেকে শেষ পর্যন্ত যেসব ফাংশনগুলো আছে, কোন ফাংশনগুলো কী কাজের সেই বিষয়গুলো জানতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে একটি ডেড ফোন আমরা রিপেয়ার করব, যে ফোনটি ফ্ল্যাশ করতে গিয়ে অন্য একটা টেকনিশিয়ান ডেড করে দিয়েছে এবং খুব সহজে এখান থেকে বের হয়ে আসার যে ওয়েটা আছে সেটা আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগার কথা। যদি ভালো লাগে, সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আশা করি এবং ভিডিওগুলো শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে শুরু করছি আজকের কাজ। আসুন আমরা ভিডিওটা দেখি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা কম্পিউটারে দেখে নিই আমাদের ফোনটির সমস্যাটা। আর সমস্যাটা দেখার জন্য, যেহেতু ফোনটি ফ্ল্যাশ করতে গিয়ে ডেট করেছে, এখন আমরা ফ্ল্যাশ করেই দেখব যে আমাদের সমস্যাটা কোথায় দেখাচ্ছে। বন্ধুরা, যে ফোনটি আমরা ফ্ল্যাশ করবো এটা হচ্ছে সিম্ফনি i10 ফাইলটা আমাদেরকে আগে বের করতে হবে। ফাইল দিয়ে আমরা এসপি ফ্ল্যাশ টুলের মাধ্যমে ফ্ল্যাশ করব এবং পরবর্তীতে কী ধরনের রেজাল্ট দেখাচ্ছে সে বিষয়টি আমরা দেখার চেষ্টা করব। এখানে ফার্মওয়্যারের আমরা লোকেশনটা কপি নিয়ে নিলাম। এখন আমরা এখানে স্ক্যাটারে লোডিং নিব। ওপেন, দেখতে পাচ্ছেন ফাইলটি আমাদের চলে আসছে। এখন আমরা ডাউনলোডে ক্লিক দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইরর এস বিরম সিএমডি স্টার্ট সিএমডি ফেল 2005 দেখিয়েছে। আর আমরা এমত অবস্থায় কাজটি কিভাবে সমাধান করতে পারি সে বিষয়টি দেখার চেষ্টা করব। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি সিএমডি স্টার্ট সিএমডি ফেল 2005। আমরা এখন ডাউনলোড অনলি থেকে আমরা ফার্মওয়্যার আপগ্রেডে যাব এবং ফার্মওয়্যার আপগ্রেডের মাধ্যমে দেখার চেষ্টা করব সমস্যার সমাধান হচ্ছে কিনা। বন্ধুরা, ফার্মওয়্যার আপগ্রেড দিয়েছি। এখন আমরা ক্যাবেল ইন করব এবং ক্যাবেল ইন করার পরে আমরা দেখে নেব সমস্যাটা যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও পর্যন্ত ইরর দেখিয়েছে। এখান থেকে ওকে করার পরে আমরা উপরে আরও একটি ফাংশন আছে, সেই ফাংশনটি আমরা এখন ট্রাই করব। ফরম্যাট অল প্লাস ডাউনলোড। সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, ইরর এস বিরম সিএমডি স্টার সিএমডি ফেল 2005। এই ধরনের সমস্যা হলে আমরা কী করতে পারি সে বিষয়টি আমাদের জানা দরকার। বন্ধুরা, ফোনের পার্টিশনটা নষ্ট হয়ে গেছে, আর এই পার্টিশনটা আমরা আমাদের ইজি জেটাগ প্লাস দিয়েই ঠিক করে ফেলতে পারবো। আর এটাই আমরা এখন ঠিক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে আমরা একটু দেখে নিই যে আমাদের CM2 দিয়ে কী বলে, ইনফিনিটি CM2 ডঙ্গল দিয়ে আমাদের সমস্যাটা কী পর্যায়ে দেখায় সেটা আমরা দেখার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে আমাদের টুলে ফেল করলে আমরা CM2 দিয়ে কাভারেজ পেয়ে যাই, বক্সের মাধ্যমে কাভারেজ পেয়ে যাই। এই সমস্যাটি CM2 দিয়ে কাভারেজ করতে পারছি কিনা সে বিষয়টি আমরা এখন একটু দেখে নিই।
বন্ধুরা, যেহেতু CM2 এখন FP-তে আছে, আমরা সেটিংয়ের মাধ্যমে SP-তে চলে আসব। এরপরে স্ক্যাটার লোডিং। এরপরে ফ্ল্যাশ। ওয়েটিং ফর ফোন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইরোড দেখিয়ে দিয়েছে অলরেডি, বুট ইরোড দেখাচ্ছে, অপারেশন ফেলড, এবং এখানে বলছে যে ডিভাইস বুট নট ডান, চেক ড্রাইভার, ট্রাই অ্যাগেন। তার মানে সমস্যাটা ফুললি ধরতে পারছে না CM2-তে। এখন আমরা এখান থেকে সমাধানের জন্য অবশ্যই Jtag প্লাসে যাব। আমরা আরও একবার ট্রাই করছি। ওয়েটিং ফর ফোন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একই ধরনের রেজাল্ট দেখেছে। তাহলে অবশ্যই আমরা বুঝতে পেরেছি যে আমাদের এভাবে ফ্ল্যাশিং এই মুহূর্তে পসিবল না, যার কারণে আমরা Jtag প্লাসে চলে যাব। আর Jtag প্লাস দিয়ে কাজ করতে গেলে ফোন খুলতে হবে, যার কারণে আমরা এখন ফোনটি খুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনের প্যানেল আছে এখানে। প্যানেলটি কারণে আমরা EMC খুলতে পারবো না, এর জন্য প্যানেলটি সরাতে হবে। প্যানেলটি তুলতে গেলে ফেস্টিং CPU আছে, আর CPU ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে আমি এখানে একটি সহজ পন্থা অবলম্বন করলাম। কাটিং প্লাসের মাধ্যমে আমরা প্যানেলটা এখান থেকে সরিয়ে নেব সুন্দরভাবে, স্মুথলিভাবে। খেয়াল রাখতে হবে মাদারবোর্ডের কালার এবং চামড়া যেন উঠে না যায়। দেখার চেষ্টা করুন, একটা ভিডিওর মধ্যে অনেক ধরনের মেসেজ আছে, অনেক ধরনের কাজ আছে, কাজগুলো বুঝতে হবে। কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, এবং ফাইনালি যখন আমরা কাটতে চাইবো তখন আমরা যে সিস্টেমে কাটা দেখছি এটাকে ফলো করলেই আমরা খুব সহজভাবে আমরা প্যানেলটি কেটে ফেলতে পারবো। বন্ধুরা, শেষ পর্যায়ে প্যানেল কাটা। ওকে, ডান। এখন আমরা পিসিবি বোর্ডটা অবশ্যই পিসিবি স্ট্যান্ডে দিয়ে দেবো এবং EMC আইসিটা তুলব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মাদারবোর্ডটা পিসিবি স্ট্যান্ডে আটকে দিচ্ছি। এবার EMC আইসিটা তোলার জন্য আমরা প্রসেস চালাবো। EMC আইসি তোলার কিছু নিয়ম আছে, নিয়মগুলো অনুসরণ করলে আমাদের এই কাজটি অনেক সহজ হবে। আর আইসি তোলার ক্ষেত্রে আমাদের দুর্বলতা ব্যাপক রয়েছে বন্ধুরা, যার কারণে আমি সবসময় আইসি তোলার ব্যাপারে সহজ যেসব পন্থা আছে সেগুলো আমি আলোচনা করার চেষ্টা করি। আমি রজন দিয়ে আইসিটা তোলার চেষ্টা করছি, কারণ রজনে খুব দ্রুত আমাদের রাং বল এগুলোকে গলিয়ে দেয়।
সিপিইউ আইসি আছে, সিপিইউ আইসিটা হিট সিঙ্ক দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ সেখানে হিট লেগে আইসিটা যদি ক্ষতিগ্রস্ত হয়, যেহেতু পেস্টিং আইসি, অবশ্যই আমরা একটি ভালো ধরনের ধাক্কা খেতে পারি, যার কারণে আইসিটা আমরা ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আইসিটা মোটামুটি নড়ে গেছে। যে টুইজার দিয়ে কাজ করবো, অবশ্যই টুইজারের মাথাটা স্মুথ হতে হবে, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আমাদের আইসিটি আরও সফটভাবে তোলার জন্য প্রসেস করছিলাম। আইসিটি খুব সুন্দরভাবে উঠে গেছে। আমরা এই মুহূর্তে Jtag প্লাসের ভিতরে এটা প্রোগ্রামটা চেক করব। Jtag প্লাস মেইন কেবলে আমরা কানেকশন দিব ফার্স্ট টাইম। এরপরে আমাদের এই সকেট লাগবে, এই সকেটে আমরা ইএমসি তুলব। ইএমসিতে ঢোকানোর পরে তারপর আমরা কাজগুলো করব। বন্ধুরা, এটা হচ্ছে BGA 221। BGA 221 সাধারণত আমাদেরকে উল্টা দিতে হবে ডট সাইডটা। এখন আমরা Jtag প্লাস ওপেন করব। প্রসেস চলছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুলটি ওপেন হয়ে গেছে। আমরা প্রথমে চেক ইএমসি করলাম। চেক ইএমসি করার পরে দেখতে পাচ্ছেন ফার্মওয়্যার ইনফো নট ফাউন্ড দেখাচ্ছে, কিন্তু আমাদের জিপিটি হেডার 100% ওকে দেখাচ্ছে এবং ভ্যালিড দেখাচ্ছে। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ফার্মওয়্যার পার্টিশনটা নষ্ট হয়ে গেছে এবং ফার্মওয়্যারটা নতুনভাবে রাইটিং করলে অবশ্যই আমাদের ফোনটি ঠিক হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করছি। বন্ধুরা, দেখে নিন কাজটি কীভাবে হচ্ছে। এখানে আমরা ফাইল লোকেশনটা কপি নিয়ে নিলাম এবং আমরা এখানে রাইট বাই ভেন্ডরে আসলাম। এখান থেকে মেডিয়াটেক সিলেক্ট করলাম। এরপরে আমরা স্ক্যাটার নিয়ে আসবো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যাটার লোডিং হয়ে গেছে। এখন ফোনটি ফ্ল্যাশ হবে। ইরেসিং পার্টিশন, দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম চলছে। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে। রাইটিংয়ে কিছুটা সময় নেবে এই সেকশনগুলো, আর আমরা এগুলোকে খুব ধৈর্য সহকারে হ্যান্ডেল করব। ধৈর্য হারালে কিন্তু এই কাজগুলো থেকে আমরা ছিটকে পড়ব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোনটি রাইটিং হচ্ছে।
বন্ধুরা ফোনটি রাইটিং একেবারে শেষের পথে, দেখতে পাচ্ছেন স্কোয়ার ইমেজ ফন্ট 1.0 টোটাল জাঙ্ক দেখাচ্ছে। এবং এখন আমাদেরকে ইউজার ডাটা ফরম্যাট করতে হবে। ফরম্যাট নিচ্ছে অলরেডি, পার্টিশন ইউজার ডাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অল ডান দেখিয়ে দিয়েছে। এখন আমরা চেক করবো আর একবার। চেক করার পরে দেখতে পাচ্ছেন জিপিটি হেডার পার্টিসিপেট সাকসেসফুলি পারসেট দেখাচ্ছে, গেট ফার্মের ভার্সন দেখাচ্ছে, এখানে কমপ্লিট এবং ব্র্যান্ড সিম্ফনি সেটা দেখাচ্ছে। আমরা এখন আইসিটা এখান থেকে বের করে নিলাম। আইসি বের করে আমরা সুন্দরভাবে এটাকে রিপ্লেসমেন্ট করব ফোনে। বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণ যে মেসেজটি ছিল সেটা হচ্ছে যে আমাদের মাদারবোর্ড থেকে যে ইমেজটা তুলেছি সেটাকে আমরা প্রোগ্রাম করে আবার সে মাদারবোর্ডে লাগানোর চেষ্টা করছি। আর কাজটি খুবই সহজ বিষয়, যদি কেউ চেষ্টা করে তাহলে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ সাকসেস হয়ে যাবে। বন্ধুরা আমরা আইসিটা লাগানো হলেই আমরা অবশ্যই সেটা চেক করে দেখব। দেখতে পাচ্ছেন আইসিটি আমাদের লাগানো হয়ে গেছে। আর আমরা এখন এখান থেকে খুলে মাদারবোর্ডটাকে অন করার চেষ্টা করব সরাসরি আমাদের ডিসপ্লে, রেবন এবং সেকেন্ড পিসিবি কানেকশনের মাধ্যমে। এখনো পর্যন্ত আমি আশাবাদী পরিপূর্ণভাবে, কারণ কাজটি যখন করছিলাম তখনই যেসব মেসেজগুলো পেয়েছিলাম, কাজটা যত স্মুথলি হচ্ছিল তখনই বুঝতে পেরেছি যে 100% কাজটি হয়ে যাওয়ার মতোই মনে হচ্ছে। বন্ধুরা কিছু ফোন ডিস্টার্ব করে, বিভিন্ন রকম সমস্যা করে, আর সেগুলোকে আমরা কাজের মাধ্যমে কিছু কিছু থিওরি অ্যাপ্লাই করে কাজগুলো সুন্দরভাবে সাকসেস করার চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পাওয়ার বাটন চাপ দিয়েছি অন করার জন্য। ফোনটি অন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। কাজটি অনেক কঠিন ছিল না, সিস্টেমগুলো আমাদেরকে জানলে কাজগুলো সহজ, কিন্তু অনেকগুলো স্টেপ পার করেছি। প্রথমে আমরা এসপি ফ্ল্যাশ টুল, তারপরে এসপি ফ্ল্যাশ টুলের 3টা সেকশন, তারপরে আমরা সিএম টু দিয়ে ট্রাই করেছি। সিএম টু দিয়ে ট্রাই করার পরে যখন হয়নি তখন আমরা সরাসরি চলে আসছিলাম Jtag বক্সে এবং আইসি তুলেছি, আইসি তুলে প্রোগ্রাম করেছি, প্রোগ্রাম করে আবার লাগিয়েছি। এরপরে আবার ফোনটি অন হয়েছে। অনেকগুলো প্রসেসিং ছিল, আর সেই প্রসেসিংগুলো আমরা খুব সুন্দরভাবে পার করে এসেছি। আলহামদুলিল্লাহ শুকরিয়া। ফোনটি আমাদের লোগো আছে, আর লোগোর পরে আমরা স্বাভাবিক অবস্থায় পাচ্ছি কিনা সে বিষয়টি দেখেই ভিডিওটি শেষ করার চেষ্টা করব। বন্ধুরা পৃথিবীতে যে মানুষ যে কাজই করুক না কেন, সঠিক সিস্টেমের আলোকে যারা কাজ করে তারাই আলোর সন্ধান পায়, আলোর পৃথিবী তৈরি করে। বন্ধুরা আমরা যে কাজে আমরা নিজেরা নিয়োজিত আছি সেই কাজগুলোকে সুন্দরভাবে করার চেষ্টা করব, অন্যের মাঝে জ্ঞান বিলিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং আগামীতে যেন আমাদের কাজগুলো সুন্দর হয়, জগৎগুলো আমাদের মাধ্যমে সুন্দর হয়ে যায়, সে বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। বন্ধুরা আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হবেন। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।